नमस्कार बंधुरा रीना संसार चैनेले आपनादेरके अनेक अनेक स्वागत। चले एलाम आबार एकटी नतून भिडियो निये। बंधुरा आजके आमि आपनादेरके काबली छोलार तरकारी बा चाना मशला किभाबे बानाते हय सेटा देखाबो। ताई पुरो भिडियोटी स्किप ना करे आमार संगे थाकबे। चलुन देखे निन आमि रान्नाटी किभाबे करि। चाना मशला बानानोर जोन्नो आमी जे मशलागुलो निये निয়েছি সেগুলো একবার দেখে নিন। প্রথমেই আমি এখানে এই কাবলি ছোলা বা সাদা চানা নিয়ে নিয়েছি। এগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর আমি নিয়েছি এখানে টমেটো কুচি, টমেটো আবার বেটেও নিয়েছি। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই বাটা মশলা দিয়ে আমি চানা মশলাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। চানা মশলা বানানোর জন্য প্রথমে আমি প্রেসারে চানাগুলোকে সেদ্ধ বসিয়ে দেব। এই জন্য আমি প্রেসারে চানা দিয়ে দিলাম। আর যে টমেটোটা আমি কুচি করে রেখেছিলাম ওই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর এখানে আমি একটু দারচিনি, একটা লবঙ্গ আর এলাচও দিয়ে দিলাম। আর কিছু পেঁয়াজ কুচি এর ভিতরে দিয়ে দিলাম। আর একটু সরষের তেল আর হালকা লবণ দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার আমি প্রেসারটা বন্ধ করে 2টো সিটি দিয়ে নেব। ছোলাটাকে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি যে দারচিনি এলাচগুলো দিয়েছিলাম ওগুলো তুলে ফেলে দেব, কারণ এগুলোর ফ্লেভার পুরো এর ভিতরে ছেড়ে দিয়েছে আর এগুলোর আমার প্রয়োজন নেই। এবার আমি এগুলো একটা হাতা দিয়ে একটু ম্যাশ করে দেব হালকা হাতে। বন্ধুরা এখানে আমি কয়েকটা ছোলা ভেঙে নিয়েছি হাতা দিয়ে, কারণ এটাতে আমি কোনো আলু ব্যবহার করব না। এটাকে আরও গ্রেভি হওয়ার জন্য আমি ছোলাগুলোকে একটু হাতা দিয়ে ভেঙে নিয়েছি। এবার আমি চানা মশলাটাকে রেডি করে নেব। ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কার বেটে রাখা পেস্টটাকে দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি টমেটো পেস্টটাকে দিয়ে আরো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর সময় যদি কড়াই একটু লেগে যায় হালকা একটু জল ব্যবহার করে কষিয়ে নেবেন। টমেটো পেস্টটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ মতো, কারণ আমি লবণ সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1/2 চামচ মতো। আর স্বাদ ব্যালেন্স করার জন্য এখানে আমি কিছু চিনি দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে নেড়ে চেড়ে আরও ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা যত কষানো ভালো হবে ততই চানা মশলাটা খেতে সুস্বাদু হবে। মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা চানাগুলোকে এই মশলার ভিতরে দিয়ে নেব। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, সেদ্ধর সময় যে জল দিয়েছিলাম ওই জল দিয়ে চানা মশলাটা আমি রেডি করে নেব। নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চানা মশলাটা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এখানে আমি চানা মশলা দিয়ে দিলাম। চানা মশলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার চানা মশলা রেসিপি রেডি হয়ে গেছে। এটা আপনারা গরম গরম লুচি এবং পরোটার সাথে খেতে পারবেন। এটি খেতে খুব সুস্বাদু। আর বাড়িতে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আমার এই চানা মশলা রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সাবস্ক্রাইব করে আমার সবসময় পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।